আপনার হুন্ডা জেনারেটর, যেটা আমাদের জেনারেটর জগতে সবচেয়ে সেরা। এটি হলে হুন্ডা জেনারেটর, কোনো শব্দ হবে না, বাসার খাটে রাইখা চালাবেন শব্দ হবে না, ঠিক ফ্যানের মতন। কিন্তু এই জেনারেটরটা অটো স্টার্ট, কারেন্ট গেলে একা স্টার্ট একা বন্ধ। এটাতে বলে লেডিস জেনারেটর, মানে মহিলারা চালাতে পারবে। এবং আপনাকে আরেকটা জিনিস এখানে আছে, এটা আমাদের একটা রিমোট সিস্টেম আছে। আপনি মন চাইলে রিমোটে চালাতে পারবেন, রিমোটে বন্ধ হবে, খাড়ে তুলতে হবে না। আরও সুবিধা আছে, এটা কারেন্টে অটো স্টার্ট অটো বন্ধ। আরেকটা সিস্টেম আছে চাবি, আপনি অটোমেটিক সুইচ দিবেন, স্টার্ট হইব, স্টার্ট বন্ধ হইব। আর এটা হলো ডিজিটাল সিস্টেম, যেটা পানি তেল না থাকবো বন্ধ হয়ে যাবো, ইয়ারকুল, সম্পূর্ণ ইয়ারকুল, এবং কোনো কালা ধোয়া পড়বো না, বাচ্চা মানুষের কোনো অসুবিধা হবে না। এটা হলো প্লাগ সিস্টেম। এই যে প্লাগও আছে, বাচ্চা পোলাপান কন, কোনো পোলাপান কন, কারেন্টে কোনো শর্ট খাওয়ার রিস্ক নাই। এটা হলো হুন্ডা জাপান সুপার সাইলেন্ট, এই যে মডেল, এই মডেলের উপরে জেনারেটর হুন্ডা কোম্পানি, এবং তেলও খুব খরচ কম, অনেক কম। এটা অকটেনে চালাতে পারবেন, পেট্রোলে চালাতে পারবেন। এখন এটা সুপার, কোনো ধোয়ার ভিতরে নেই, তেলের সিস্টেম দেখেন। এই মালের ক্যাটাগরি খুবই ভালো, এবং ট্রলি টাইপ চাকা সিস্টেম। এটি ম্যাক্সিমাম মাল বিভিন্ন শোরুম আছে, ব্র্যান্ডের মাল। এগুলি চালাইলেও খুব ভালো, চালায় শান্তি পাবেন, এবং কোনো শব্দ হবে না, তেল খরচও কম, এবং আপনার রাস্তাঘাটে অন্য কারো অসুবিধা হবে না। আচ্ছা, জেনারেটরের ক্ষেত্রে তো আমি যতটুকু জানি যে জেনারেটর কোনোভাবেই শব্দ ছাড়া হয় না। এখন আপনি বলতেছেন এটা সুপার সাইলেন্ট, এটার সাউন্ডটা আপনি শুধু এটা প্রুভ করেন, এটা সাউন্ডটা অ্যাকচুয়ালি কেমন ধরনের সাউন্ড হতে পারে? এটা শব্দটা আসলে কি, এটা কত সত্য যে শব্দ সারা জেনারেটর হয় না, কিন্তু যত জেনারেটর আছে শব্দ সব কটাই হয়, কিন্তু এর মধ্যে স্পেশালি শব্দ এটা একদমই কম। কোনো জেনারেটরেই আপনি বাসায় ঘরে রেখে চালাতে পারবেন না, ওর ধোয়া চোখ জ্বলবে, অত আওয়াজে থাকতে পারবে না। কিন্তু এই শব্দটা এরকম যে আপনার বাসায় যখন একটা ফ্রিজ চলে, ঠিক ফ্রিজের পিছনে একটা আওয়াজ আসে, ঠিক ওরকমই আওয়াজ আসে। আর নাহলে একটা ফ্যান চলে, ফ্যানের যে আওয়াজ, আওয়াজ। আচ্ছা, তার মানে রুমের ভিতরে রাইখো এটা চালাতে পারবেন, রুমের ভিতরে এটা চালাতে পারবেন। এবং এটার শব্দ নাই, এবং কোনো রিক্সও নাই, এবং ট্রলি টাইপ। আপনি মন চাইলে প্রতিদিন বাইরে নিয়ে রাখতে পারবেন, বৃষ্টি থাকবেন, বৃষ্টি, মেঘ, ঝড়, তুফান সব কিছু চালাতে পারবেন। এবং এটা খুবই কোয়ালিটি, এবং মন চাইলে আপনি কোন সময় অটো হইলে টান দাও স্টার্ট করতে পারবেন। এটা চারটা সুবিধা আছে, লুপ সিস্টেম আছে, লুপ টান দাও স্টার্ট করতে পারবেন। এখানে কি কি স্টার্টের কি কি সিস্টেম আছে? এটা হলে টান দাও স্টার্ট করবেন, ইমার্জেন্সি যে কোন সময় কোনো কিছু হইতেছে না, এটা দিয়ে টান। হ্যাঁ, তারপরে আপনার আছে সুইচ, তারপরে আছে এটা হলে রিমোট, যে রিমোট আপনার আমরা ব্যবহার করি, রিমোট। আচ্ছা, এই রিমোটটা তো গাড়ির রিমোটের মতো, গাড়ির রিমোটের মতো নেই, এটা ইঞ্জিন এরকম সেই গাড়ির রিমোটের মতো ইঞ্জিন রিমোট। এবং এটা বাদে আরেকটা আছে যেটা আমাদের অটো স্টার্ট হবে। আচ্ছা, যেটা কারেন্ট গেলে একা স্টার্ট একা বন্ধ, রিমোটও দিতে হবে না, এইভাবেও চালাতে হবে। এটা চারটা সিস্টেম আছে, আপনি যে সিস্টেমে চালাতে হবে সেই সিস্টেমে চালাতে হবে। এবং এটা কোয়ালিটিও খুবই ভালো, হুন্ডা কোম্পানি, অরিজিনাল জাপান মাল, চালায়ও শান্তি পাবে।